হ্যালো বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো বড়ি দিয়ে বিট ভাজা। আমি বিটটাকে প্রথমে বটি দিয়ে ছুলে নিচ্ছি। আমি ছুলে সুন্দর করে ধুয়ে এনেছি, এবার আমি ঘষে নেব। এই দেখো, বিটটা ঘষা হয়ে গেছে আমার। এবার আমি এটাকে রান্না করব। বন্ধুরা, এটা রান্না করতে লাগছে বিট তো লাগছেই, বড়ি, লঙ্কা, হলুদ, কালো জিরে ফোড়ন দেব, শুকনো লঙ্কা ফোড়ন দেব আর নুন। তাহলে তোমরা দেখতে থাকো। কড়াইটা চাপিয়ে দিলাম। আগে আমি বড়িটা ভেজে নেব। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি বড়িটাকে। আমি তেলের উপরে একটুখানি লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি বিটটাকে দিয়ে দেব। এবার আমি লঙ্কা, লবণ, হলুদ সবই দিয়ে দেব। লঙ্কা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে আমি ফিরে এসেছি, দেখি কেমন হলো। এই দেখো, এটাকে একটু জল জল আছে এখনো। এবার আমি এর ভেতরে বড়িটাকে দিয়ে দেব। বন্ধুরা, এটা না রুটির সঙ্গেও ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে। এবার আমি বড়িটাকে দিয়ে দিচ্ছি। বড়িটাকে দিয়ে একটু ভাজা ভাজা করব। বন্ধুরা, কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। এই দেখো, একেবারে শুকনো শুকনো হয়নি, একটু নরম নরম আছে। এবার আমি নামিয়ে দেব। আমার বিটের তরকারিটা হয়ে গেছে। বিটের ভাজা ঠিক না, ঘন্ট মতো হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার বিট ভাজাটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে জানিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে।